হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আর আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। এই যে এটা হলো হাঁসের খাবার, এটা হলো গরু ডাকতেছে। এখানে এসে চিল্লাচ্ছে খাওয়ার জন্য। 4:30 বেজে গেছে না, তাই এখন কি ব্যস্ত হয়ে গেছে ওদের যে খাওয়া, কি ব্যস্ত খাওয়া শুরু। বন্ধুরা কি অস্থির অবস্থা, খাইতেছে অস্থির। গরুও চিল্লাইতেছে, মুরগি বাচ্চাগুলো চলে এসে। ওই উপরে যাচ্ছস, নাম নাম। এটা হলো সাদা হাঁসটা, কত সুন্দর লাগে। সাদাটা খেতেই পারলাম না বেশি। গরুটা আমার বাগানেই ঘাস খাচ্ছে, থাকলে খায়, না থাকলে খেতে যায় না। এখানে জল আর কি দিয়ে রাখছি, সাপড় আর ভাত, এগুলো ঘাস খাওয়ার পরে খাবে। মুরগি বাচ্চাগুলো দিয়ে খাচ্ছে। ওখানে কটা এখন ঘরে ঢোকা শুরু করছে, একা বের হচ্ছে। সব ঢুকে গেছে, আমার সঙ্গে সঙ্গে